হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্টাডি অ্যান্ড ক্রাফট উইথ পূজা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আই উইল গো উইথ মাই ফাদার আ প্লাউইং। এই যে পোয়েমটা, এই পোয়েমের অ্যাক্টিভিটির ক্লাস। তো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করছি। আমি কিন্তু এই পোয়েমটার বঙ্গানুবাদ বা বাংলা মানের ক্লাস অলরেডি শেয়ার করেছি। যারা সেটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই দেখো রয়েছে অ্যাক্টিভিটি 1-এ চুজ দ্য কারেক্ট অ্যান্সার ফ্রম দ্য গিভেন অল্টারনেটিভস অ্যান্ড ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস। অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে তো হবে, কিন্তু সাথে আমাদের অপশানসও দিয়ে দিয়েছে, তো সেখান থেকে নিয়েই আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমটা বলেছে দ্য চাইল্ড উইল গো উইথ ফাদার টু দ্য ড্যাশ ফর প্লাউইং। ফিল্ড, সি নাকি হিলস? রাইট অ্যান্সার হচ্ছে ফিল্ড। Next, the child will sing to the horses along with the dash, lark, wren নাকি গাল? রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে অপশন এ, লার্ক। নেক্সট সিতে আছে দ্য ফাদার সিংস দ্য সিড সং ওয়াইল রিপিং, শোয়িং নাকি হারভেস্টিং? অ্যান্সারটা হয়ে যাবে শোয়িং। তারপরে 4 নম্বর বা ডিতে রয়েছে রিপিং উইল বি ডান বাই দ্য ফাদার ওয়েন দ্য ফিল্ড ইজ রেড, ব্রাউন অর গ্রিন? রাইট অ্যান্সার হবে ব্রাউন। এরপরে আমরা আসবো অ্যাক্টিভিটি 2-তে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট। অর্থাৎ কবিতা থেকে ইনফরমেশন দিয়ে আমাদেরকে এই ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস কমপ্লিট করতে হবে। প্রথমটা আছে ড্যাশ উইল কাম ফ্লকিং আফটার দ্য চাইল্ড। অ্যান্সারটা হবে রোকস, ক্রাউন অ্যান্ড সিগাল। নেক্সট দ্য প্লাউ সং উইল ব্লেস দ্য ক্লিভিং শেয়ার। নেক্সট হচ্ছে দ্য চাইল্ড উইল গো ড্যাশ ফর শোয়িং। দ্য চাইল্ড উইল গো উইথ হিজ ফাদার টু দ্য ফিল্ড ফর শোয়িং। ডিতে হচ্ছে দ্য রিপার্স আর ট্যান্ড ফেসড বিকজ দে ওয়ার্ক আন্ডার দ্য হিট অফ দ্য সান। এরপরে আসবো অ্যাক্টিভিটি 3-তে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন। নিচের প্রশ্নের উত্তর দাও। ওয়াই উইল দ্য ফাদার অ্যান্ড দ্য চাইল্ড সিং ওয়াইল প্লাউইং, শোয়িং অ্যান্ড রিপিং? কেন গান করছিল তারা? দ্য ফাদার অ্যান্ড দ্য চাইল্ড উইল সিং ওয়াইল প্লাউইং, শোয়িং অ্যান্ড রিপিং বিকজ অল দ্য ন্যাচারাল অবজেক্টস আর ব্রিমিং উইথ আ জয় অ্যাট দিস অসপিসিয়াস মোমেন্ট। নেক্সট হচ্ছে অ্যাক্টিভিটি 4 ফিল ইন দ্য চার্ট উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট। অর্থাৎ এই চার্টটাকে আমাদেরকে ইনফরমেশন কবিতা থেকে নিয়ে কমপ্লিট করতে হবে। তাহলে প্রথমটা ফ্লকিং, এখানে নেম অফ দ্য বার্ডস কী হবে? রুকস, ক্রোস অ্যান্ড শিগাল। নেক্সট আছে ব্লকিংয়ে হবে রুকস, ক্রোস আর স্টার্লিংস। আর তারপরে আছে কি সিঙ্গিংয়ে হবে লার্ক, ফিঞ্চ অ্যান্ড রেন। এরপরে আসবো আমরা অ্যাক্টিভিটি 5-এ। কি বলেছে? অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইন কমপ্লিট সেন্টেন্স। অর্থাৎ পূর্ণ বাক্যে আমাদেরকে এই যে অ্যাক্টিভিটি যে প্রশ্নগুলো তার অ্যান্সার করতে হবে। তো দেখে নিই আমরা প্রথম প্রশ্নটা। প্রথম প্রশ্ন বলেছে হোয়াট আর দ্য 3 স্টেজেস অফ ফার্মিং? ফার্মিংয়ের 3টে স্টেজ কি? দ্য 3 স্টেজেস অফ ফার্মিং আর প্লাউইং, শোয়িং অ্যান্ড হারভেস্টিং অর রিপিং। নেক্সট, হোয়াট আর দ্য ডিফারেন্ট কালার্স অফ দ্য ফিল্ড অ্যাট ডিফারেন্ট স্টেজেস অফ ফার্মিং? ফার্মিং বা চাষের বিভিন্ন সময়ে হচ্ছে ক্ষেতের বা চাষের জমির কী রং হয়? দ্য 3 ডিফারেন্ট কালার্স অফ দ্য ফিল্ড আর গ্রিন, রেড অ্যান্ড ব্রাউন। হোয়াট সং ডু দ্য ওয়াইজ মেন নো? দ্য ওয়াইজ ম্যান নোন দ্য সিড সং। পরের প্রশ্ন ডিতে রয়েছে অ্যাট হোয়াট স্টেজ অফ ফার্মিং ইজ দ্য সিথ রিকোয়ার্ড? অ্যাট দ্য স্টেজ অফ রিপিং দ্য ক্রপস সিথ ইজ রিকোয়ার্ড। নেক্সট আমরা দেখব অ্যাক্টিভিটি 6 ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশন। তাহলে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস করতে বলেছে। প্রথমটা কি রয়েছে? উই ওয়েন্ট ড্যাশ দ্য পার্ক অ্যান্ড হ্যাড ড্যাশ এ পিকনিক। উই ওয়েন্ট টু দ্য পার্ক অ্যান্ড হ্যাড এ পিকনিক। নেক্সট হচ্ছে আই প্লেড অন এ স্লাইড অ্যান্ড হ্যাড ড্যাশ চকলেট, হ্যাড এ চকলেট। দেন উই টুক টু এ ওয়াক। অ্যাক্টিভিটি 6-বিতে রয়েছে আইডেন্টিফাই দ্য টাইপস অফ সেন্টেন্সেস গিভেন বিলো। অর্থাৎ নিচের যে বাক্যগুলো দেওয়া রয়েছে সেটা কোন ধরনের বাক্য? প্রথমেই রয়েছে ক্যান উই গো দে, আর দেখতেই পাচ্ছ পাশে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, অর্থাৎ এটা হয়ে যাচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। নেক্সট, হোয়াট ফান দে হ্যাড, এক্সক্লেমেটরি সেন্টেন্স, কারণ পাশেই দেখতে পাচ্ছ সহজে বোঝার জন্য রয়েছে এক্সক্লেমেটরি সাইন। নেক্সট, শি ওয়াজ নট ওয়েল, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আর সিট ডাউন, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তারপরে অ্যাক্টিভিটি 7-এতে রয়েছে ফাইন্ড দ্য সিনোনিমস অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস অর দ্য এক্সপ্রেশনস ফ্রম দ্য পোয়েম। নিচের যে শব্দগুচ্ছগুলো রয়েছে তার অর্থ আমাদের কবিতা থেকে নিয়ে লিখতে হবে। প্রথমটা হচ্ছে গ্যাদারিং ইন এ গ্রুপ, এটা হবে ফ্লকিং। নট ফুলিশ, এটা হবে ওয়াইজ। হচ্ছে পার্সনস হু প্লান্ট সিডস, শিওয়ার্স। আর থিংস ইউজ টু রিপ কর্ন, সিথ।
তারপরে অ্যাক্টিভিটি 7B-তে রয়েছে ম্যাচ দ্য ফলোয়িং ওয়ার্ডস ইন কলাম এ উইথ দেয়ার অপোজিট ইন কলাম বি, অর্থাৎ কলাম এর সাথে কলাম বি আমাদের মেলাতে হবে কিন্তু অপোজিট ওয়ার্ডের সাথে। প্রথমটায় রয়েছে কি পেশেন্ট, পেশেন্টের অপোজিট হয়ে যাবে ইমপেশেন্ট। তারপরে হচ্ছে ওয়াইজ, ওয়াইজের হচ্ছে অপশন 4-এ রয়েছে কলাম বিতে আনওয়াইজ। স্লো হবে ফাস্ট, আর জয়েজ হবে সরোজ অর্থাৎ আনন্দ, আর অপোজিট হচ্ছে দুঃখ। এরপর অ্যাক্টিভিটি 8A-তে রয়েছে রাইট এ স্টোরি ইন অ্যাবাউট 60 ওয়ার্ডস বেসড অন দ্য ফলোয়িং হিন্টস। নিচে যে হিন্ট দিয়ে দিয়েছে তার ভিত্তিতে আমাদেরকে 60 ওয়ার্ডসের মধ্যে একটা শর্ট স্টোরি লিখতে হবে। কিন্তু স্টোরিটার অ্যান্সার দেখার আগে যারা এত অবধি ক্লাসটা দেখলে, ক্লাসটা যদি ভালো লাগে ক্লাসটাকে একটা ঝট করে লাইক করে ফেলো। তারপরে দেখে নাও আমাদের এখানে হিন্ট কি দিয়েছে। অ্যান্ড ওল্ড ফার্মার কলস হিজ লেজি সন্স, আস্ক দেম টু ডিগ আপ ট্রেজার স্টোর্ড ইন দ্য ফিল্ড। Sons dig up a field but find no treasure. Farmer asks them to sow seeds. They reach harvest. Sons understands the value of hard work. তো এইগুলো দিয়ে আমরা একটা শর্ট প্যারাগ্রাফ লিখবো। তো দেখে নাও অ্যান্সারটা। An old farmer fed up with his lazy sons sent them to dig up treasure in the field, অর্থাৎ একজন বৃদ্ধ চাষি তার ছেলেদের ওপর খুব বিরক্ত হয়ে গেছিল এবং তাদের ছেলেকে বলেছিল যে কি মাঠে চাষের জমি ঘুরে দেখতে, কারণ সেখানে সম্পত্তি বা ট্রেজার লুকানো আছে। আফটার আওয়ার্স অফ ডিগিং দে ফাউন্ড নাথিং, অনেক ঘন্টা গর্ত খোঁড়ার পরও তারা কিছু খুঁজে পায়নি। দেয়ার ফাদার দেন টোল্ড দেম টু সো সিডস ইনস্টেড, তখন তাদের বাবা বলেছিল তাহলে এখানে বীজ পুঁতে দাও। Months later a rich harvest grew and the sons realized the treasure was the land itself, teaching them the value of hard work and nurturing the earth. তাহলে অনেক মাস পর যখন সেই শস্য হয়েছিল সেটা দেখে তারা বুঝতে পেরেছিল যে এগুলোই হচ্ছে আসল সম্পত্তি, এবং তারা শিখেছিল যে হার্ডওয়ার্কের ভ্যালুটা কতটা। তারপরে রয়েছে অ্যাক্টিভিটি 8B, রাইট এ শর্ট প্যারাগ্রাফ অ্যাবাউট 60 ওয়ার্ডস ডিসক্রাইবিং ইয়োর ফেভারিট সিজন। ইউজ দ্য ফলোয়িং হিন্টস, অর্থাৎ তোমার ফেভারিট সিজনের ওপর একটা প্যারাগ্রাফ রাইটিং করতে হবে। হিন্ট রয়েছে নেম অফ দ্য সিজন, ফ্লাওয়ার্স অ্যান্ড ফ্রুটস, ভেজিটেবলস, ফেস্টিভ্যালস, ওয়াই ইউ এনজয় ইট। অ্যান্সারটা হচ্ছে মাই ফেভারিট সিজন ইজ মনসুন। মনসুন হচ্ছে আমার প্রিয় সিজন। দ্য সেন্ট অফ ওয়েট আর্থ অ্যান্ড ব্লুমিং জ্যাসমিন ফিল দ্য এয়ার, অর্থাৎ ভিজে মাটির গন্ধে এবং জ্যাসমিন ফুলের গন্ধে বাতাস ভরে থাকে। জুইসি ম্যাঙ্গোজ অ্যান্ড পাইনঅ্যাপেলস রাইপেন while crunchy vegetables like cucumbers and carrots are in abundance. Festivals like Raksha Bandhan and Janmashtami bring joy and togetherness. I love monsoon for its cool breeze, lush green landscapes and sense of renewal, making every day feel fresh and vibrant. তাহলে এখানে আমাদের এই প্যারাগ্রাফটাও শেষ হচ্ছে, আর এই অ্যাক্টিভিটিটাও, অর্থাৎ এই চ্যাপ্টারের সমস্ত অ্যাক্টিভিটিও শেষ হচ্ছে। যদি তোমরা এই পিডিএফটা অর্থাৎ এই অ্যাক্টিভিটির সলভের পিডিএফটা পেতে চাও তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝট করে সাবস্ক্রাইব করে নাও, আর তারপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমরা মেল করতে পারো। স্ক্রিনে যেটা সাবজেক্ট দেখতে পাচ্ছ অ্যাজ ইট ইজ সেটাই লিখবে, আর কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু খুব ইজিলি তোমরা পিডিএফটা পেয়ে যাবে। আর যারা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে পিডিএফ পেতে চাও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক আছে, তো সেখানে চ্যানেলে জয়েন করে যাবে, সেখানেও কিন্তু পিডিএফটা আমি দিয়ে দেবো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। থ্যাংক ইউ।